সালাম আলাইকুম। রেডমি 11 প্রাইম এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটাতে রিং বাজে না, যার কারণে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় আমি কিন্তু লজিকটা চেক দিছি, যদিও ওর ভিডিওটা স্কিপ হয়েছে। তারপর আমি ডিসপ্লের যে রেবনটা চেক দিতেছি, লজিকটা ঠিক আছে, কিন্তু রেবনটার যে অপরের প্রান্ত থেকে নিচের প্রান্তর যে কালেকশন, এই কালেকশনটা মিস করতেছে। দেখেন আমি মিটার দিয়ে ভালো করে বিপে রেখে চেক দিলাম, এটার লাইনটা মিসিং করতেছে। তো এই পর্যায়ে দেখেন, আপনার একটা বোর্ডে কাজ করতে হলে আপনাকে সেকশন বুঝে কাজ করতে হবে, কোন সেকশনটা কোথায় আছে। তো এটা নেটওয়ার্কের সেকশন, আর এটা হচ্ছে আপনার পাওয়ার সেকশন। অ্যান্ড পাওয়ার সেকশনের ভিতরে কিন্তু আপনার সাউন্ড আইসি গুলো থাকে, যার কারণে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা ক্যামেরা এখান থেকে একটা একটা করে ক্যামেরাগুলো খুলে নিচ্ছি। এগুলো খোলার পর আমি যে পাওয়ারের যে টিনটা আছে এখান থেকে কিছু অংশ টিনে রিমুভ করব। আপনারা চাইলে এইভাবে কাজগুলো করতে পারেন। তো একটা রিঙ্গারের প্রবলেম কাজ করার আগে প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি স্পিকার চেক দিবেন, তারপরে লজিকটা চেক দেওয়ার পর যে রেবনের সাহায্যে আপনার রিঙ্গারের লাইনটা বোর্ড থেকে আপনার সাব পিসিবি বোর্ডে যায়, সেই রেবনটা চেক দিবেন। যদি এগুলো ঠিকঠাক থাকে তারপরে কিন্তু আপনি বোর্ডে আসবেন। তো দেখেন বোর্ডের যতগুলো ক্যামেরা ছিল, ক্যামেরাগুলো আমি একটু একটু করে খুলে সম্পূর্ণ ক্যামেরার যে গুলো সেটআপটা আছে সেটআপটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এখানে নেটওয়ার্ক এন্ড হচ্ছে আপনার পাওয়ার সেকশনের উপরে দেখেন এসটা একটা পলি কিন্তু পাস করা, তো এটা আমি কেটে দিলাম নাইফের সাহায্যে, এটা কেটে নিলাম। এটা কেটে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা নাইফের সাহায্যে আপনার যে পাওয়ারের যে টিন আছে টিনটা তুলতে হবে। অবশ্যই তোলার আগে এরকম নাইফ দিয়ে বর্ডারটা হালকা একটু কেটে দিবেন, যাতে বোর্ডে কোনো রকম কোনো ক্ষতি না হয়। অনেক সময় এই টিনগুলো তুলতে গিয়ে আপনার বোর্ড থেকে ছোট ছোট লাইনগুলো মিসিং হয়ে যায়, একটা কাজ করতে গিয়ে আরো 4-5টা প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আমি নাইফ দিয়ে দেখেন এভাবে হালকা হালকা করে বর্ডারটা হালকা কেটে দিলাম। যেহেতু আমি টিনটা হালকা একটু কাটবো, শুধু আপনার সাউন্ডের যে আইসি আছে, আইসির যে কালেকশনটুকু আছে এইটুকু তুলবো। যার কারণে দেখেন একটা কাটিং নিলাম, কাটিং এর সাহায্যে আমি হালকা একটু কাটতেছি এই পর্যন্ত। ব্যাস, এই দেখেন যে সাউন্ডের যে আইসিটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি, এবং যে দুইটা কয়েলের মাধ্যমে এই আপনার সাউন্ডটা পাস হয়েছে এই পর্যন্ত আমি রেখে টিনটা আমি এখান থেকে রিমুভ করে দেবো। তো আমি প্রথমে নাইফ নিয়েছিলাম, নাইফটা একটু প্রবলেম করতেছে। তারপর দেখেন একটা কাটার নিচ্ছি, কাটারটা দিয়েও কাটতে চাচ্ছিল না। তো যাই হোক, আমি আবারও এই যে কাটিং প্লাসটা নিব, নেওয়ার পর এটাতে সুন্দর করে কেটে ফেলবো। এই কাটিং গুলো অনেক সময় আপনার ব্যবহার করতে করতে এগুলোর যে দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, ভালোভাবে কাটা যায় না। এই একটা প্রবলেম, যে বর্তমান যে টুলস গুলো এনে যে আমরা অনেকদিন ব্যবহার করবো এমনটা হয় না। 10-15টা কাজ করার পরে প্রত্যেকটা টুলসের সমস্যা দেখে। এটা আসলে লো বাজেটের টুলস হওয়ার কারণে এই ধরনের প্রবলেম হয়, কিন্তু আমরা তো দাম দিয়ে নিই। তো যাই হোক, সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে টিনটুকু আমি রিমুভ করবো। অ্যান্ড দেখেন হাতের সাহায্যে এটুকু টিন আমি রিমুভ করে নিলাম। নেওয়ার পর অবশ্যই আপনার এটা চেক দেওয়ার জন্য মিটার ব্যবহার করতে হবে। অবশ্য আমি এই ভিডিওটা করার আগ পর্যন্ত আমি গতকালকে বেশ কিছু কমেন্ট পাইছি যে ভাই আপনার মিটার শো করেন না কেন। তো ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা মিটার আপনাদের ভিডিওর সামনে এনে তারপরে কাজ করে দেখাবো, কোথায় কিভাবে মাপ দিবেন সেটা দেখাবো। তো এই পর্যায়ে দেখেন আমি কয়েলের অপর প্রান্ত থেকে ধরে আমি চেক দিতেছি যে আপনার ডিসপ্লের যে কানেক্টর, এখানে আপনার স্পিকারের যে লাইন এটা আসতেছে কিনা। তো এখানে দেখেন আপনার যখন এবারে বিপ এবং বার্জার মোডে যখন লাগে এটা চেক দিবেন, তখন কিন্তু আপনার লাইন যখন পাবে তখন কিন্তু আপনার এটা ভিপ করবে। তো যেহেতু ভিপ করবে তার জন্য আপনি বার্জার মুপে ফেলে নেবেন যে আপনার লাইনটা অ্যাকুরেট আছে কিনা। এন্ড আমি যেটা চেক করে যেটা পাইলাম সেটা হচ্ছে আপনার একটা লাইন মিসিং দেখাইতেছে, একটা লাইন আপনার শর্ট দেখাইতেছে। তো মাইনাসের লাইনটা কিন্তু সবসময় আপনার ঠিক দেখাবে, শর্ট দেখায় না, মূলত লাইনটা ওকে দেখাইছে। তো আমি আবারও ডিসপ্লে দেখেন কানেক্টরটা আমি চেক দিতেছি এখানে কোনো ভুল আছে কিনা। তো অ্যাকচুয়ালি আসলে এখানে আপনার লাইন নাই, এখানে আপনার মাইনাসের লাইনটা শো করতেছে, কিন্তু প্লাস যেটা দিয়ে আপনার সাউন্ডটা পাস হবে সেই লাইনটা এটার মধ্যে নাই, আমি যেটা মাপ দিয়ে পেলাম। তারপরে দেখেন আমি যেহেতু এটা বুট খুলে নিচ্ছি, এটার মধ্যে আপনার প্লাসের লাইনটা কিন্তু দেখাচ্ছে না, কিন্তু মাইনাস দেখাচ্ছে। যার কারণে আপনাকে এই মোবাইলটা কাজ করতে হলে আপনাকে একটা কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ করলে এই সমস্যাটা সমাধান হবে। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনি কিন্তু দ্রুত আপনার মোবাইলে যে কোনো সমস্যা আপনি মুহূর্তে সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখান থেকে বোর্ডটা বসানোর পর আমি একটা জাম্পারের যে ওয়্যার আছে ওয়্যারের সাহায্য নিব। নেওয়ার পর যে প্লাসের লাইনটা কেটে গেছে, হ্যাঁ, রেবন থেকে এন্ড হচ্ছে আপনার আইসি থেকে দেখাচ্ছে না, হয়তো বা এটা যে কোনো শর্টিং ইস্যুর কারণে রেবন এন্ড হচ্ছে আপনার আইসি থেকে এই আপনার প্লাস যে লাইনটা আসলে কয়েল থেকে কেটে গেছে। আমি এখান থেকে সরাসরি যেহেতু একটা কয়েল বসালেও চলতো, কিন্তু কয়েল বসানোর পর যদি এটা কাজ করতে যায় সেই ক্ষেত্রে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, কারণ এটা ডিসপ্লে এমন সাউন্ডটা পাস হয়েছে। যার কারণে আমি প্লাসের একটা তার আমি জাম্পার করবো। একটা ডিসপ্লে পরিবর্তন করলে আপনার 1500-2000 টাকা পর্যন্ত খরচ আসতে পারে।
তো আমি একটা ছোট্ট একটা তার জাম্পার করতেছি, অতিরিক্ত খরচে না গিয়ে দেখেন একটা প্লাস থেকে প্লাস একটা তার আমি জাম্পার করলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ধরনের ভিডিওগুলোর মধ্যে আপনারা প্রতিনিয়ত লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবেন, তাহলে কিন্তু আমরা এই ধরনের ভিডিওগুলো করতে উৎসাহ পাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটা তার আমি জাম্পার করে নিচ্ছি। অ্যান্ড এই তারটা শুধু জাম্পার না, এটার সাউন্ড কোয়ালিটি কিরকম হয় সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ চেক করে শোনাবো। তো এই পর্যায়ে দেখেন, যেহেতু আমি একটা প্লাসের লাইন আমি জাম্পার করে নিচ্ছি, এটার মধ্যে আর প্রবলেম থাকার কোনো কথা না। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি মিটার দিয়ে চেক দিচ্ছি। অ্যান্ড এখন মোবাইলটা চালু করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। মোবাইলটা চালু করলাম অ্যান্ড আপনাদেরকে এখন আমি শোনাবো সাউন্ড কোয়ালিটিটা অ্যাকচুয়ালি কিরকম আসতেছে। আমি সেটিংয়ে চলে আসবো, সেটিংয়ে আসার পর এখান থেকে সরাসরি চলে আসবো সাউন্ডে আসার পরে এই হচ্ছে আপনার সাউন্ড। দেখেন ভিডিওটার